কেওনঝর ভ্রমণের দ্বিতীয় পর্বে আমার ভিউয়ার্স বন্ধুদের স্বাগত জানাই। এই পর্বে আমি আপনাদের দেখাবো কেওনঝরের আরও দুটো ভীষণ সুন্দর ওয়াটারফলস। প্রথমে আপনাদের নিয়ে যাচ্ছি গভীর জঙ্গলের ভেতর একটা হিডেন ওয়াটারফলসে। এই ওয়াটারফলসের নাম হলো হান্ডিভাঙ্গা ওয়াটারফলস, যার দূরত্ব হলো কেওনঝর থেকে 47 কিলোমিটার। এই হান্ডিভাঙ্গা ওয়াটারফলসে পৌঁছাতে বেশ বেগ পেতে হয়েছিল, কারণ হাইওয়ে পার হবার পর বাকি রাস্তাটা অত্যন্ত খারাপ ছিল। খুব সাবধানে গাড়ি না চালালে হতে পারে বড় বিপদ। তো যাই হোক, প্রায় ঘন্টাখানেকের সেই কঠিন রাস্তা পেরোবার পর আমরা যখন জঙ্গলের পথ ধরলাম, তখন প্রকৃতিটা আলাদাই বদলে গেল, আর তার সঙ্গে আমাদের বিগড়ে যাওয়া মেজাজটাও। আর মনটা বলতে লাগলো, ইস, ভাগ্যিস এলাম। শান্ত, স্নিগ্ধ, ছায়া শীতল একটা জায়গা, নদী বয়ে যাবার ঝিরঝির আওয়াজে মুখর হয়ে আছে। এই ঘন সবুজ জঙ্গলের ভিতর দিয়ে এবার ট্রেক করে যেতে হবে। আমার কাছে এই ট্রেকিংটুকু ছিল আমাদের জার্নির বেস্ট পার্ট। মাঝে পড়ল একটা ওয়াটার ক্রসিং। চলার পথের প্রতিটা মুহূর্তকে আমরা ভীষণভাবে উপভোগ করে নিচ্ছিলাম। এই সেই হান্ডিভাঙ্গা ওয়াটারফলস, যাকে দেখতে আমরা এত কষ্ট করে এলাম। কষ্ট যে সার্থক সেটা
অবশ্যই বলার অপেক্ষা রাখে না। হান্ডিভাঙ্গা ফলসের পর দ্বিতীয় গন্তব্য হচ্ছে খান্ডাধারা ওয়াটারফলস, যেটা হান্ডিভাঙ্গা থেকে আরও 29 কিলোমিটার বা প্রায় 1 ঘন্টার দূরত্বে অবস্থিত। আর এই 1 ঘন্টার রাস্তাটা পুরোটাই ভীষণ সুন্দর, মনোরম প্রাকৃতিক দৃশ্যে ভরপুর। ঘন সবুজ পাহাড়ের দল পথ দেখিয়ে নিয়ে যাবে, আর সঙ্গী হবে সবুজ বনানী ধানক্ষেত। আর পেরোতে হবে একের পর এক আদিবাসী গ্রাম। দূর থেকে আকাশের ঝাপসা পটভূমিকায় দেখা যাবে দুধ সাদা ঝর্ণা নেমে আসছে পাহাড়ের গা বেয়ে। সেই অপরূপ দৃশ্য দেখতে দেখতে বাকি পথ পেরিয়ে যাবে। এই গোটা পথে কিন্তু খাবারের দোকান পাবেন না কোথাও, তাই কেওনঝার শহর থেকে যাত্রা শুরুর আগে পেট ভরে ব্রেকফাস্টটা কিন্তু করা চাই, আর সঙ্গে অবশ্যই শুকনো খাবার দাবার রাখতে হবে। সামনে রয়েছে প্রায় 200-250 সিঁড়ি। কেওনঝরে ঝর্ণা দেখতে গেলে সিঁড়ি আপনাকে ভাঙতেই হবে। বিশ্রাম নেবার ছাউনিও আছে, যেখানে দুদণ্ড বসে আপনি সামনের পাহাড় ঝর্ণার ভিউ উপভোগ করতে পারবেন। এবার সিঁড়ি ভেঙে ওপরে ওঠার পালা। সিঁড়ি খুব বেশি নয়, আর সামনে এই ভিউ পেলে আরোই খেয়াল থাকে না সিঁড়ি ভাঙার কষ্ট। খণ্ডধারা নদী প্রায় 500 ফুট ওপর থেকে ঝাঁপ দিয়েছে। তার সৌন্দর্যে চোখ ফেরানো মুশকিল। একদিকে ঝিরঝিরে বৃষ্টি আর একদিকে ঝর্ণার জল, এই দুইয়ে মিলে পুরোই ভিজিয়ে দিল।
সিঁড়ি বেয়ে ওপরে উঠতে পারলে আলাদাই ভিউ পাওয়া যায়। কেওনঝাড় ভ্রমণের দ্বিতীয় পর্ব কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। ফিরে আসছি খুব শিগগিরই পরবর্তী পর্ব নিয়ে।